হ্যালো বন্ধুরা, আমি আজকে একটি মাছের রেসিপি খাবো এবং মাছের রেসিপিটা করলাম। চলুন, আমি এখানে রাইস নিয়ে নিছি সবসময়ের জন্য, সবসময় যেভাবে রাইস নিই ও গরম রাইসটা। আর রাইসের সাথে আমি এখান থেকে আস্তে আস্তে নিই। ও আরেকটা জিনিস বলি, এটা আমার ওয়াইফ করছে এই আলুর পরোটা দারুণ একটা পরোটা তৈরি করছে। এটা আমি অবশ্য রেসিপি দিই নেই আজকে যেগুলো করছে। আর উইয়ে করছে হইল গা পুতুল করছে এই পোলাওটা, আর আমি করছি হইল গা মাছের রেসিপিটা। তা আমি এইখান থেকে মাছ নিয়ে নিই। আপনারা যদি দেখতে চান তাহলে প্রথম ভিডিওটা দেখেন। আমি এক পিস মাছ নিয়ে নিই। আমি খুব সুন্দরভাবে মাছটাকে পিস করে নিছি, যাতে এই দেখুন কত সুন্দরভাবে আমার মাছটা পিসের উপর উঠে গেছে। হ্যাঁ, এখন আমি এখান থেকে কতটি সবজি নিয়ে নেব। আস্তে আস্তে সবজিগুলো নেওয়ার পর আমি খাবারটা স্টার্ট করব। আজকের খাবারটা হলো মাছের সবজি আর আলু পরোটা। আর এখানে আমি বিভিন্ন ধরনের ওকে তো ভিউয়ার্স, খাবারটা স্টার্ট করলাম। দেখি, বিসমিল্লাহ। দারুণ হয়েছে আসলে। কি এই খাবারগুলা এত মজা হয় যে আমি আস্তে আস্তে খাই, আপনাদের সাথে করি। দারুণ একটা সবজি হয়েছে, একটু গরম। রুটিটা খেয়ে দেখুন। আলুর পরোটা তো তুলনাই নেই, কারণ বিশেষভাবে আমি দুইটা সাবজেক্ট কেন নিছি, অনেকে আলুর পরোটা দিয়ে এটা খাইতে পারেন, অনেকে রাইস দিয়ে খাইতে পারেন, তাই আমি দুটোই খাবো। আর আমি এখানে নিছি চুকা দই দিয়া, পানি দিয়া মাঠার মতন বানাইয়া, লেবু দিছি, একটু লবণ দিছি। আমার এ নাও দেখো, যাই লাগলে নিলাম। ওকে, থ্যাংক ইউ। স্টার্ট করো পুতুল, তুমি স্টার্ট করলাম। আমি এই রুটিটাকে আমি এখানে রেখে আস্তে আস্তে খাই। এই সবজিটা এত মজা হয়েছে, একটু গরম।
এই বুঝতে পারি সেটাকে আমি লেবু লবণ অন্য ধরনের টেস্ট পাইছি। আমি মশলা দিয়ে রবা তারপর বলতো দুশো Yang bisa bisa itu mungkin ambil rumah saya kan ikut ini kita harus cek terus baru bisa apa ya itu paling pokok dan kamu jangan sampai maka saya tidak akan tahu masa dia tahu boleh oh itu kan kalau saya nak menjelaskan ini jangan sampai boleh, boleh, boleh. Ini kan, kalau kita boleh, boleh. Namun, kita kami, boleh. Kita boleh, tunggu dulu, kami, apa lagi, apa perkara boleh. Apa perkara boleh. Ini ada kunci lah. Apa perkara boleh, boleh dari seluruh nama apa lagi. Jangan ada kerja lagi, kalau mau. Kita boleh.
তবে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কারো ইউটিউবের কোনো সম্বন্ধে জানার থাকলে আমার ইনবক্স করতে পারেন। আজকে এই পর্যন্তই। বাই ভিউয়ার্স, বাই বাই।